ঢাকা শহরের যান্ত্রিক দিক থেকে সরে কিছুটা প্রাকৃতিক ছোঁয়ার জন্য জায়গাটা মন্দ নয়। সবুজে ঘেরা পরিবেশ আর সাথে নৌকা ভ্রমণ। এছাড়া শরতের দিগন্ত জোড়া কাশফুলের সমারোহ তো আছেই। মন চাইলেই হারিয়ে যেতে পারবেন কাশফুলের সমুদ্রে। এখানের সবুজ, শান্ত, নিরিবিলি পরিবেশ যে কারো ভালো লাগবে। হারিয়ে যাবেন গ্রাম বাংলার চিরচেনা প্রকৃতির মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর প্রোডাকশনের ব্র্যান্ড নিউ আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাই। ভিউয়ার্স, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত সারিঘাট এলাকাটিতে। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন তারা ঘুরে আসতে পারেন সারিঘাট থেকে। ঢাকা থেকে দিনেই ঘুরে আসতে পারবেন, তাই ডে ট্রিপ কিংবা বন্ধুবান্ধবদের নিয়ে আউটিংয়ের অন্যতম সেরা আকর্ষণ এখন এটি। ভিউয়ার্স, আপনারা যারা সারিঘাটে বেড়াতে আসতে চান তারা ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে যাত্রাবাড়ি আসবেন। সেখান থেকে জুরাইন রেলগেট আসবেন বাস বা লেগুনাতে, ভাড়া 8 টাকা। জুরাইন রেলগেট থেকে পোস্তকলা ব্রিজের ওই পারে যাবেন, ভাড়া 10 টাকা। নামার পর পোস্তকলা ব্রিজের গোড়াতেই অটোরিকশা অথবা সিএনজি পাবেন। সারিঘাট যাবেন, ভাড়া 10 টাকা জনপ্রতি। কেউ কিন্তু নড়বা না, হ্যাঁ? গোসল করছে, দেখো ওরা এসে। ছবি তুলতে
ভিউয়ার্স, আপনারা যারা নিজস্ব পরিবহনে আসতে চান তারা সরাসরি পোস্তগোলা ব্রিজ পার হয়ে সোজা বাম দিকে যে রাস্তাটা বসুন্ধরা রিভারভিউ হয়ে গিয়েছে সেখান থেকে সোজা চলে আসতে পারেন, অথবা আপনারা গুগল ম্যাপে সারিঘাট কায়াকিং লিখে সার্চ দিলেই পয়েন্টটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন আজ আমরা ঢাকার অদূরেই অবস্থিত সারিঘাট এলাকাটি সরেজমিনে একটু ঘুরে দেখি। সব মাঝিরা মিলা সকাল থেকে ঢোকাছে তোর ভালো লাগছে তোমার আম্মু? সুন্দর লাগছে, দেখুন দেখি বাবু, বাবু দেখি। কাশফুল যে জায়গায় বেশি সেখানে নামাইবেন একটু। আমার কাশফুলের দিকে যাবে না? আপু, আম্মু তোমার অনুভূতি কি বলো? আমার অনুভূতি অনেক ভালো, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল আমি নৌকায় ওখানে বসে একটা ছবি উঠবো অনেক সুন্দর করে, সেটা কোন জায়গায়? এখানে বসো, আসো। কিভাবে? অপরূপ সৌন্দর্যের এই জায়গাটি আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না। খুবই মনোমুগ্ধকর দৃশ্য। নৌকা করে আমরা ঘুরছি, নিরিবিলি পরিবেশ, খুবই শান্ত, আর সাদা মেঘের মতো শুভ্র কাশফুলের বন সত্যি আপনাকে বিমোহিত করবে। যান্ত্রিক নগরীর এই ক্লান্তি কিছুটা হলেও আপনি ভুলে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন সারিঘাটের প্রাকৃতিক সৌন্দর্য।
আইলাম। আম্মু শরীর খারাপ লাগতেছে? রেস্ট নাও।
ভিউয়ার্স, সারিঘাটের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো। এবার আমাদের ফেরার পালা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর প্রোডাকশন চ্যানেলটি আপনারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।